আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আমরা ফাস্টেস্টোনের কিছু সেটিং নিয়ে কথা বলবো। তো অনেক সময় আমাদের রেকর্ড করার সময় মাউসের যে ক্লিক শব্দটা এটা মারাত্মক জোরে শোনা যায়। সো সেটা যদি আমরা একটু কন্ট্রোল করতে চাই আমরা এখানে অপশনে চলে যাব। অপশনে যাওয়ার পর অডিওতে আসবো। অডিওতে আসার পরে আমি এখানে অফ করে দিয়েছি আমারটা। আমি এই যে কাছ থেকে দেখাচ্ছি। এটা অন করা থাকে সাধারণত এবং এইটার সাউন্ডটা প্রায় ৮০, ৯০, ১০০ এরকম ভলিউমটা থাকে। সো এটাকে যদি আপনারা কমিয়ে ১০ করে দেন তাহলে খুবই আস্তে শোনা যাবে এবং কটকট শব্দটা আর হবে না। অথবা আপনারা চাইলে এখানে রেকর্ড মাউস ক্লিক সাউন্ড এটা অফ করে দিতে পারেন। তাহলে আর সাউন্ডটা হবে না।